এটি একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস বা নাক ডাকা বন্ধ করার একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাবারের মতন আছে। এই রাবারটি আপনার দুই নাকের দুইটা ফুটোতে ঢুকিয়ে রাখবেন। রাখলে হবে কি, এদিক দিয়ে বাতাস যাবে এবং পিউরিফাই হয়ে এদিক দিয়ে বের হবে। এবং সবচেয়ে বড় কথা, এটা নাকে দিলে সেই দিনে ঘুম ভালো হয়। শ্বাস প্রশ্বাসে বেশি পরিমাণে বাতাস ঢুকবে, এতে আপনার ঘুম ভালো হবে। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।